এখানে দেখছেন যে সুইং ব্রাশ অর্থাৎ গ্রুমিং ব্রাশ বলি আমরা। এই গ্রুমিং ব্রাশের 4টি উপকার। নাম্বার 1 উপকার হচ্ছে অ্যানিমেল যখন তার গা চুলকায় তখন সে এখানে চুলকায় নিতে পারে। চুলকালে গরু আরাম পায়। কেন চুলকায়? গরুর গায়ে যে লোমগুলো আছে লোমগুলো কিন্তু মরা লোমগুলো পড়ে যায়, লোমগুলো গায়ের সাথে লেগে থাকলে চুলকায়। এই গ্রুমিং করার ফলে লোমগুলো চলে যায়। গরুর গায়ে যদি কোনো উকুন থাকে তাহলে উকুন কিন্তু এই লোমের ব্রাশ করার কারণে উকুন পড়ে যাবে। আরেকটি উপকার, এই গ্রুমিং করার কারণে তার ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। ব্লাড সার্কুলেশন বাড়লে প্রথম যে বেনিফিটটা পাবেন, 4 নম্বর বেনিফিট, সেটা হলো দুধের প্রোডাকশন বেড়ে যায়, অর্থাৎ গরু আরাম পায় এবং প্রোডাকশন বাড়া যায়। এই গ্রুমিং ব্রাশ যে কোনো খামারে রাখা দরকার, কারণ এটা সেন্সর বেস। গরুর কাছে আসলে ঘোরা শুরু হবে এবং চলে গেলে ঘোরা বন্ধ হয়ে যাবে। ইলেকট্রিসিটি কনজাম্পশন কমবে, গরু অনেক আরাম পাবে। বাণিজ্যিক খামারে এরকম গ্রুমিং ব্রাশ অবশ্যই রাখতে হবে। আর কাজেই খামারি ভাইয়েরা যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান তাদের জন্য এরকম খোলা জায়গায় একটা গ্রুমিং ব্রাশ লাগিয়ে দেবেন, তাহলে গরুর পালনের ক্ষেত্রে আপনারা অনেক উপকৃত হবেন।